একটা সত্য কথা কি জানেন, জীবনে যত বেশি মানায় নিবেন তত বেশি বিপদে পড়বেন। যত বেশি সহ্য করবেন তত মানুষ আপনার উপরে চাপাই দিবে। এটাই নিয়ম। ভদ্রতা, বিনয় এসবের কোনো দাম নেই এই সমাজে। আপনি যাদেরকে বিনয় বলেন, মানুষ সেগুলাকে দুর্বলতা হিসেবে দেখে। নিজের অধিকারটা চাইতে শিখেন, তাহলে পায়ের তলায় কেউ আপনাকে পিষতে পারবে না। যা কিছু খারাপ লাগে চিৎকার করে বলতে শিখেন, না হলে সারাটা জীবন জুতার তলায় আপনাকে রাখবে সবাই।